নমস্কার বন্ধুরা, জবাব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো ইন্ডিয়ান রেলওয়ের পক্ষ থেকে বের হওয়া একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে কিন্তু বন্ধুরা তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু রাজ্যের 23 জেলা থেকে আবেদন করতে পারবে, কারণ এনি ইন্ডিয়ান সিটিজেন কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারছে। আর সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকম কিন্তু ITI কোর্স থাকতে লাগছে না। তো এখানে কি শিক্ষাগত যোগ্যতা তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে এবং কি পোস্ট রয়েছে সবটাই তোমাদের কিন্তু এখানে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তোমাদের সাথে আলোচনা করব বিস্তারিতভাবে নোটিশ নিয়ে। আর তার আগে বলবো বন্ধুরা, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরবর্তী সমস্ত নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এবার সরাসরি অফিসিয়াল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করব। তো বন্ধুরা, এই হলো অফিসিয়াল নোটিফিকেশন। তো তোমাদের বলে রেখে, এখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু আগস্টের 12 তারিখ থেকে সেপ্টেম্বরের 4 তারিখ পর্যন্ত জারি থাকবে। এই 4 তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। আর ডেট অফ সিলেকশন সেটা কিন্তু পরবর্তীতে এখানে জানিয়ে দেওয়া হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো সেক্ষেত্রে তোমাদের এবার আমি দেখিয়ে দেবো এখানে তোমাদেরকে কী পোস্টে কী যোগ্যতায় কোথায় নিয়োগটি করা হচ্ছে, সেটা সবটাই তোমাদেরকে এখন দেখিয়ে দেবো। তো তোমাদের কিন্তু এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু টোটাল 16টি শূন্যপদ রয়েছে। পরে কিন্তু ভ্যাকেন্সিটা বাড়তে পারে। আর এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলো ভাগ করা রয়েছে। আর সেক্ষেত্রে তোমাদের বলে রেখে, এখানে কিন্তু যে ম্যাক্সিমাম এজ লিমিট সেটা হচ্ছে 30 বছর এবং তোমাদের বয়সটা কিন্তু 1/8/2023 এই তারিখ অনুযায়ী কিন্তু তোমাদের বয়সটা কিন্তু হিসাব করা হবে। আর সেক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু তোমাদের যে স্যালারিটা থাকবে সেটা হচ্ছে 20,000 থেকে শুরু করে 66,000 পর্যন্ত তোমাদের এখানে স্যালারি থাকবে। আর সেক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের কোনো রকম কিন্তু এক্সপিরিয়েন্স চাইনি। আর এক্ষেত্রে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট থাকলেই হবে। যে কোনো শাখায় যে কোনো সাবজেক্ট থেকে তোমরা যদি শুধুমাত্র গ্র্যাজুয়েশন করে থাকো তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং তোমাদের কিন্তু এসেনশিয়াল কোয়ালিফিকেশনগুলো কাউন্ট করা হবে 1/8/2023 এই তারিখ অনুযায়ী কিন্তু তোমাদের কিন্তু এডুকেশনের কোয়ালিফিকেশন কিন্তু হিসাব করা হবে। আর সেক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের কিন্তু এখানে রিটেন টেস্ট হবে। আর রিটেন টেস্টে কিন্তু তোমাদেরকে এখানে অনলাইন অথবা অফলাইন যে কোনোভাবে হতে পারে। সেটা পরবর্তীতে এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অ্যাপ্লিকেশন প্রসিডিওর শেষ হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু সবটা আপডেট এখান থেকে পেয়ে যাবে। আর সেক্ষেত্রে তোমাদের বলে রেখি, এখানে কিন্তু রিটেন টেস্টে এখানে যেটা বলে দিয়েছে যে এখানে কিন্তু এই মিনিমাম অফ 50% মার্কস ফর EWS এবং হচ্ছে SC ST OBCদের কিন্তু মিনিমাম 45% মার্কস কিন্তু পেতে হবে রিটেন টেস্টে। এবং মানে SC ST OBC এরা ছাড়া বাকি UR এবং EWSদের কিন্তু 50% মিনিমাম রিটেন টেস্টে কিন্তু নাম্বার পেতে হবে। আর সেক্ষেত্রে এখানে কিন্তু 125টা অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে। আর এখানে কিন্তু তোমরা হচ্ছে মানে 2.5 ঘন্টা সময় পাচ্ছ। আর সেক্ষেত্রে এখানে বলে দিয়েছে যে দেয়ার উইল বি নো নেগেটিভ মার্কিং। তো সেক্ষেত্রে তোমাদের কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না। আর সেক্ষেত্রে তোমাদের বলে রাখি যে সরকারি নিয়ম অনুযায়ী SC ST OBCরা বয়সে যে ছাড়টা পেয়ে থাকো সেটা কিন্তু তোমরা এখানে এই পোস্টের ক্ষেত্রেও কিন্তু পেয়ে যাবে, সেই হিসেবে কিন্তু এখানে বলা রয়েছে। আর সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমাদের যে এক্সাম সেন্টারটা সেটা তোমাদের কোথায় পড়বে সেটাও দেখিয়ে দিব। কিন্তু তার আগে বলে রাখি, এখানে একটা যে ফিস পেমেন্ট করতে হবে সেটা হচ্ছে জেনারেল এবং OBC ক্যান্ডিডেট কিন্তু 600 টাকা। আর সেক্ষেত্রে তোমাদের বলে রাখি EWS SC ST PWD ক্যান্ডিডেটকে 300 টাকা। আর সেক্ষেত্রে তোমাদের কিন্তু এটা অনলাইনে পেমেন্ট করতে হবে। আর সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে হলে কিন্তু তোমাদেরকে এখানে অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। তো এদের অফিসিয়াল ওয়েবসাইট হলো https://www.rites.com। এটা হলো এদের অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। আর সেক্ষেত্রে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের এখানে এক্সাম সেন্টার কোথায় পড়বে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু 6টা ডিফারেন্ট লোকেশনে কিন্তু তোমাদের অ্যাক্রস ইন্ডিয়াতে 6টা ডিফারেন্ট হচ্ছে জায়গায় কিন্তু তোমাদের এখানে এক্সাম সেন্টার পড়বে। তার মধ্যে কিন্তু দেখো কলকাতা রয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আবেদন করবে তাদের কিন্তু কলকাতা রয়েছে এখানে, মানে তোমাদের এক্সামিনেশন সেন্টার। সেটা অফলাইন হতে পারে, অনলাইনও হতে পারে। আর সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে ইংলিশ থেকে কোশ্চেন থাকবে, 40টা কোশ্চেন থাকবে। এখানে কিন্তু সাবজেক্ট মানে ইংলিশ পার্ট থেকে কী কী কোশ্চেন থাকবে সেটা দেওয়া রয়েছে। এরপরে রয়েছে দেখো ডাটা অ্যানালিস্ট এবং ইন্টারপ্রিটেশন, যেখানে কিন্তু 40টা কোশ্চেন থাকবে। এবং এখান থেকে কিন্তু সবটা দেওয়া রয়েছে, সমস্ত কোর্স সমস্ত সিলেবাস কিন্তু দেওয়া রয়েছে। তারপর রয়েছে দেখো টেস্ট অফ রিজনিং থেকে তোমাদের 45টা কোশ্চেন থাকবে 1 নাম্বার করে। এখান থেকেও কিন্তু সমস্ত সিলেবাসগুলো দেওয়া রয়েছে। আর এইভাবেই কিন্তু তোমাদের এই 3টে পার্ট থেকে কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে টোটাল। তো সেই হিসেবে কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না। নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু কমপ্লিটলি এখানে অ্যাপ্লিকেশনটি করে নিতে হবে। আর সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, নিয়োগটি কিন্তু করা হচ্ছে কোথা থেকে সেটা তোমাদেরকে বলে দিই। নিয়োগটি কিন্তু করা হচ্ছে রাইটস লিমিটেডের পক্ষ থেকে, এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ান এন্টারপ্রাইজ এখান থেকে কিন্তু নিয়োগটি করা হচ্ছে। আর সেক্ষেত্রে এখানে কিন্তু রিক্রুটমেন্ট ফর দ্য প্রফেশনাল অন রেগুলার বেসিসে কিন্তু তোমাদেরকে এখানে নিয়োগ করা হচ্ছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু চাইলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।